এত মজা ছিল যে রেসিপিটা শেয়ার না করে পারলাম না। চলুন তাহলে দেখে আসা যাক ইয়াকনি পোলাও রেসিপি। 1 কেজি গরুর মাংস দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেজপাতা, দারচিনি, এলাচ, স্টার ইনিস, লবঙ্গ। 1.5 কেজি মাংস রান্না করার জন্য আমি 3 লিটার মতো পানি দিয়েছি। এতে আমার মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং অবশিষ্ট পানি দিয়ে আমি ইয়াকনি পোলাও রান্না করতে পারবো। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী পানি দিবেন। আমি এখানে ফরচুনের বাসমতি চাল নিয়েছি। চালগুলো পরিষ্কার করে ধুয়ে 40 মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে, যাতে চাল ভালো মতো সিদ্ধ হয়। কুচি করা পেঁয়াজ, রসুন, তেজপাতা, এলাচ, দারচিনি ভালো মতো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি আধা বাটা রসুন বাটা। মশলা দিয়ে সিদ্ধ করা গরুর মাংস ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, লবণ স্বাদমতো, টক দই 1 কাপ পরিমাণ। মাংস সিদ্ধ করার পরে যে পানিটা বেঁচেছিল সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা বাসমতি চাল। আমি এটা প্রায় 40 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ঝোলটা শুকিয়ে আসলে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ আর কিশমিশ। যখন দেখবেন ঝোলটা শুকিয়ে গেছে তখন 20 মিনিটের জন্য দমে দিয়ে রাখবো। তাহলেই হয়ে যাবে আপনাদের ইয়াকনি পোলাও। আসলেই পোলাও দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুস্বাদু।